মাত্র 4 সেকেন্ড চলে তবুও এই ইঞ্জিনের দাম $10 লাখ বেশি কেন? কারণ এটি কোনো সাধারণ গাড়ির ইঞ্জিন নয়। নাইট্রোফানি কারের এই দানব ইঞ্জিন 10,000 হর্স পাওয়ারেরও বেশি শক্তি তৈরি করতে পারে। এর মূল লক্ষ্য দীর্ঘ সময় চলা নয়, বরং কয়েক সেকেন্ডে পুরো শক্তি বের করে দেওয়া। অফিসিয়াল রানে এটি নাইট্রোমিথেন জ্বালানিতে চলে। মাত্র 1000 ফুটের মধ্যে গাড়িটি প্রায় 300 মাইল প্রতি ঘন্টার গতি ছুঁতে পারে। আর রান শেষ হলেই ক্রুরা ইঞ্জিন ও ক্লাচ খুলে পরীক্ষা করেন, কারণ এর জীবনকাল বছর নয়, মাত্র কয়েক সেকেন্ড। এটির জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।